মর্নিং। তোমার স্নান টান করে পুজো টুজো দেওয়া হয়ে গেছে। আজ আমার মেয়ের স্কুল বন্ধ, স্যাটারডে সানডে বন্ধ থাকে। সে এখনও ঘুমোচ্ছে, 10টা বাজতে চললো, সে এখনও ঘুমোচ্ছে। ঘুমাক, ততক্ষণে কাজ টাজ সেরে নেবো আমি আমার, তারপর ওকে দেখি ও কখন উঠে। ওটাও আরামসে, ঠিক আছে, পরে কথা হচ্ছে। তো আমি আমার জন্য এখন ব্রেকফাস্টের জন্য চিলা করে নিচ্ছি, নর্মাল সিম্পল একদম চিলা, উইদাউট অয়েল, উইদাউট ঘি চিলা করে নিচ্ছি। সেটাতে একটু অল্প কিছু তরকারি আছে, সেটা দিয়ে খেয়ে নেবো। সকালবেলার ব্রেকফাস্ট আমার হয়ে যাবে। রুটি আমার খুব প্রিয়, তাই দিনের বেলা যদি রুটি হয়, 3 বেলায় আমি 3 বেলায় রুটি খেতে পারবো। আমার খুব ভালো লাগে দিনের বেলা, তাই আমি এখন চিলা বানিয়ে নিচ্ছি। নর্মাল একদম, এটাতে আমি সল্টও দিইনি, কিচ্ছু দিইনি। আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে, আস্তে আস্তে আওয়াজ দিচ্ছে। গুড মর্নিং। এখানে কুলারের আওয়াজের জন্য খুব একটা ক্লিয়ার হচ্ছে না, আমাদের ভয়েসটা ভালো করে বোঝা যাচ্ছে না। এখানে আমার মেয়ে সবাইকে গুড মর্নিং বলছে, সবাইকে হ্যাভ এ নাইস ডে বলে উইশ করছে। আস্তে আস্তে ঘুম ভাঙছে আর কেউ শুধু হাই বলছে। ঠাকুর প্রণাম করে টরে তারপর উঠবে ও ঘুম থেকে। প্রণাম করছে। এই দেখুন, আমি চিলা বানিয়ে নিয়ে এসেছি, 2টো চিলা। এখানে ডালের বড়া করে তরকারি করেছিলাম। চিলা কি বলছো? তুমি খাবে? খাবে? খাবে না, একটু মুখে দিলেই আর ওর শুধু সুইট জিনিস খেতে ইচ্ছা করে। সুইট ডিশেসগুলো ওর খেতে খুব প্রিয়। শুধু সুইট খেলে হবে? হ্যাঁ বলছে। ঠিক আছে, আমি আমার ব্রেকফাস্টটা সেরে নিই, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। আমার হাজব্যান্ডও এখন সবজি বাজার করে নিয়ে এসছে, তাই এখন আমি সবজিগুলো অ্যারেঞ্জ করব, ফ্রিজটাকে ক্লিন করব। ক্লিন করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কী করে আমি ক্লিন করে সবজিগুলো কী করে অ্যারেঞ্জ করি। তাই প্রথম আমি এটাকে একটু ভিম লিকুইড দিয়ে, তারপরে এটাকে একটু স্কচ ব্রাইট দিয়ে ঘষে এটাকে ক্লিন করে নিলাম। তারপরে নর্মাল এইখানটা থেকে কেন জানি কথাটা কাট হয়ে যাচ্ছিলো। আমি বলছিলাম আর কি, স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ভিম লিকুইড দিয়ে ধুয়ে তারপর নর্মাল কাপড় দিয়ে ভিতরটা মুছে তারপর আমি এখন ফ্রিজটা মুছি। খাওয়ার রেসিডিউসগুলো থেকে গেলে তখন একটু একটু পরে আর কি। এই দেখুন আমার মেয়ে সব কাজের সঙ্গে সঙ্গে। সরো সরো, আমি করে নি না, এটা ধরতে হবে না তোমার। মোনা দেখুন, আমি ক্লিন করে নিয়েছি। এখন আমি সবজিগুলো আর বাকি জিনিসপত্রগুলো অ্যারেঞ্জ করে রেখে দেবো। এখানে আমি এখন ফ্রিজ ট্রিজ মোছার পরে ভালো করে তারপর জিনিসপত্রগুলো অ্যারেঞ্জ করা স্টার্ট করেছি। আপনাদেরকে যে দেখালাম সেটা ডিম রাখার ট্রে আর কি। এটা আমাদের ডিম রাখলে মানে সুবিধা হয় আর কি, খুব সুন্দর
10টা ডিম রাখতে পারবেন একসঙ্গে। ভালো জিনিসটা, আপনারা অর্ডার করলে করতে পারেন। আমি মিশো থেকে নিয়েছিলাম, দুটোর সেট ছিল একসঙ্গে, ভালো প্রোডাক্টটা। আমি এখানে এটার নিচটাও সবজি রাখার বক্সটার নিচটা মুছে বাকি সব জিনিসগুলো একটু মুছে তারপর ফ্রিজের ভিতরে রাখলাম অ্যারেঞ্জ করে। জায়গাগুলোতে এমনিতে তরকারি যখন বাকি জায়গাগুলোতে তরকারি রেখেই ফুল হয়ে যায়। আমি একদম সিম্পলি একদম ফ্রিজটা অ্যারেঞ্জ থাকলে খুব ভালো লাগে দেখতে। আমার সাথে মতো আমি সুন্দর করে রাখার চেষ্টা করি। আজকে মাছ এনেছিল, তাই মাছ ভাজি করলাম, আর মাছের তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজি করব, আর মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি বানিয়েছি মাখা করে, শুকনো তরকারি, আর মাছের তেল পেঁয়াজ দিয়ে ভাজি করেছি, আর রাইস হচ্ছে। হয়ে গেল আমাদের লাঞ্চ। আমার মেয়ের স্নান হয়ে গেছে, এখন ওকে লাঞ্চ করে দেবো। প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। থ্যাংক ইউ সো মাচ।